হ্যালো হ্যালো হ্যালো। আমাদের মাঝে আরও একজন উপস্থিত হয়েছেন, রবীন্দ্রনাথ জানা, যিনি আমাদের এই পরিশুদ্ধ পানীয় জলের দাতা, তার পিতা উদ্বোধন করেছেন। তিনি আমাদের প্রাক্তনী, তাই রবীন্দ্রনাথ জানাকেও আমরা বরণ করে নিচ্ছি। অনুষ্ঠান স্টার্ট, সোমনাথ বাবু। হ্যালো, চেক। কত সাহিত্যের রক্তে রাগানো, জানো কি তাহার নাম? সে যে মোদের আদরের ধন, স্বাধীনতা তার নাম। আমাদের মাতৃভূমি ভারতবর্ষ দীর্ঘদিনের পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়েছে অসংখ্য দেশপ্রেমিক মানুষের বহু শহীদের রক্তের বিনিময়ে। যে স্বাধীন দেশের মাটিতে আমরা আজ প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি, বাঁচতে পারছি নিজেদের মতো করে, সেই দেশকেই বিদেশদের কবল থেকে মুক্ত করতে ভারত মাতার যেসব বীর সন্তানেরা আত্মাহুতি দিয়েছিলেন, তাদেরকে আমরা কি কখনো ভুলতে পারি? স্বাধীন দেশের প্রত্যেকটি মানুষের প্রতিদিনের জীবনে মিশে আছে তাদের অমর আত্মবলিদান। যে স্বাধীন সুন্দর দেশের স্বপ্ন তারা দেখেছিলেন, সেই দেশ আমরা কতটা তাদের স্বপ্নের মতো গড়ে তুলতে পেরেছি তা নিয়ে প্রশ্ন থাকলেও আমরা সকৃতজ্ঞ চিত্তে স্মরণ করব সেই সব মহান দেশপ্রেমিকদের, বীর বিপ্লবীদের। নিবেদন করব আমাদের বিনম্র শ্রদ্ধার্ঘ পরবর্তী নৃত্যালেখ্যের মধ্যে দিয়ে অংশগ্রহণে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা। ভারতবর্ষ বন্দে ভারত মাতরম রত্নাকর ধূত পাদং হিমালয় কিরীটিনীম ব্রহ্মরাজর্ষি রত্নাঢ্যাম বন্দে ভারত মাতরম। এই অপরূপ পৃথিবীর সবটাই ভালো,
ভালোবাসি আমি, তুমি, সকলেই। এরই মাঝে আমাদের দেশটাই বেশি ভালো, বেশি ভালো, এ কথাই মন বলে। সুজলা সুফলা শস্য শ্যামলা এই ভারতবর্ষ, নদ নদী, পাহাড়, মরুভূমি, বনাঞ্চল আর নানা সম্পদে সমৃদ্ধ এই দেশ। নানান ধর্মের সমন্বয়ে, ভালোবাসায়, আতিথেয়তায়, শিক্ষায়, চেতনায় আলোকিত এই দেশ। হাজার হাজার বছরের প্রাচীন সভ্যতায় আর মানবতায় ভরা এই আমার দেশ, আমাদের মাতৃভূমি। আমরা ভারতবর্ষ। Sare magare sare ma pani sa pani sare magare sa sare ni ni sa pani sare magare sare ma pani sa pani sare magare sa sare ni ni sa pani sa ma pani ni da ma magare sa pani sa ma pani ni da ma magare sa sa sare re ma ba pa pa ni ni sa sa sare re ma ba pa pa ni ni sa sa sare re ma ba pa pa ni ni sa
আভিজাত্য আর ঐশ্বর্যে পরিপূর্ণ। তাই পৃথিবীর নানান দেশের লোলুপ দৃষ্টিও বহুকাল থেকেই আমরা বারবার বিদেশিদের আক্রমণে ক্ষত বিক্ষত, নিপীড়িত, লুণ্ঠিত, বঞ্চিত, রক্তাক্ত। কত রক্ত ঝরা ভালোবাসায় মিশে আছে আজকের এই ভারতবর্ষ। ফিরে যাই সেই সব দিনগুলোতে। পাশ্চাত্য দেশ থেকে 1498 সালে ভারতের কালিকটে এলেন ভাস্কো দা গামা, যিনি ছিলেন পর্তুগিজ। ডাচ ও ইংরাজ ব্যবসায়ীরা এলো সুরাটে 1613 সালে। সুচতুর ইংরাজ ধীরে ধীরে মুঘলদের হাত থেকে ছলে বলে কৌশলে দেশের উপর আধিপত্য বিস্তার করতে লাগলো। 1800 সালে মহীশূরের তাঁতিয়া টোপির লড়াই ছিল এক আদর্শ স্বাধীনতার লড়াই। 1831-এ তিতুমিরের লড়াই, 1849-এ পাঞ্জাব প্রদেশে লড়াই। আর সবার আগে 1757 সালে বাংলার নবাব সিরাজউদ্দৌলার সাথে পলাশীর প্রান্তরে লড়াই মনে করায় কবির সেই কথাগুলি। বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওঠো আদি জগত জনপূজা, উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজা। দুঃখ দৈন্য সবনাশী করো দূরিত ভারত লজ্জা। ছাড়ো শোক সজ্জা, করো সজ্জা পুন কমল কনক ধনু ধন্যে। জননী গোলহ তুলে বক্ষে, শান্তন বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে 60 কোটি নর নারী গো। জননী গোলহ তুলে বক্ষে, শান্তন বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে 60 কোটি নর নারী গো। কান্ডারি নাহিক কমলা, দুঃখ লাঞ্ছিত ভারত বর্ষে। কান্ডারি নাহিক কমলা, দুঃখ লাঞ্ছিত ভারত বর্ষে। শঙ্কিত মোরা সব যাত্রী, কালো সাগর কম্পন দর্শে। তোমার অভয় পদ স্পর্শে, নবহর্ষে পুনঃ চলিবে তরুণী শুভ লগ্নে।
দিকে দিকে সকলের মনেই জেগে ওঠে স্বাধীনতার আকাঙ্ক্ষা। জেগে ওঠে ব্যারাকপুরের বারাকে থাকা মঙ্গল পাণ্ডে। ওই ব্যারাকেই প্রতিবাদ ঘোষণা করেন বিন্দা তিওয়ারি। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বাংলার কথাই ধ্বনিত হতে লাগলো দেশময়। আর প্রতিবাদের গান বাঁধলেন চারণ কবি মুকুন্দ দাস। ছেড়ে দাও রেশমি চুরি বঙ্গ নারী, কভু হাতে আর পুরোনা। ছেড়ে দাও রেশমি চুরি বঙ্গ নারী, কভু হাতে আর পুরোনা। জাগো গো জননী, জাগো গো ও জননী, ও ভগিনী মোহের ঘুমে আর থেকো না। ছেড়ে দাও রেশমি চুড়ি বঙ্গ নারী, কভু হাতে আর পুরোনা। ছেড়ে দাও রেশমি চুড়ি। দেশের মানুষকে জাগিয়ে তুলতে নানান কবি, সাহিত্যিক, গীতিকার, সুরকার ও স্বদেশপ্রেমী মানুষজন তাঁদের প্রাণের আকুতি জানালেন দেশ ও মাতৃকার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে। আহ্বান জানালেন দেশীয় পণ্য ব্যবহার করার জন্য। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝ তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝ তোদের তার বেশি আর সাধ্য নাই। ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই, ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই। আমরা এমনি পাষাণ তাই পেলে ওই পরের দরে ভিক্ষা চাই, এমনি পাষাণ তাই পেলে ওই পরের দরে ভিক্ষা চাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝ তোদের তার বেশি আর সাধ্য নাই। বাইরে আমরা মায়ের নামে এই প্রতিজ্ঞা করব ভাই, বাইরে আমরা মায়ের নামে এই প্রতিজ্ঞা করব ভাই। পরের জিনিস কিনবো না যদি মায়ের ঘরের জিনিস পাই, পরের জিনিস কিনবো না যদি মায়ের ঘরের জিনিস পাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝ তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝ তোদের তার বেশি আর সাধ্য নাই।
ইংরাজদের অত্যাচারের প্রতিবাদে নোবেলজয়ী বিশ্বকবিও গর্জে ওঠেন তাঁর নানান রচনায়। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি নাইট উপাধি বর্জন করেন। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। জাতির জনক মহাত্মা গান্ধী। অহিংসা ছিল তার মূল মন্ত্র। অহিংস আন্দোলনের ব্রত নিয়েই তিনি আজীবন লড়াই করেছেন ইংরেজদের বিরুদ্ধে। তার ডান্ডি যাত্রা ছিল সেই প্রতিবাদের এক বলিষ্ঠ পদক্ষেপ। আর সত্যাগ্রহের প্রবল চাপে নত হতে বাধ্য হচ্ছিল ইংরেজ রাজশাসক। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। দেশের নানান প্রান্তে স্বাধীনতা অর্জনের স্বপ্ন ছড়িয়ে পড়েছিল। শহরে নগরে শুরু হলো প্রতিবাদ, প্রতিরোধ। বাংলার আত্মপ্রত্যয়ী যোদ্ধারা পথ দেখাচ্ছিলেন নানান উপায়। সভা, সমিতি, মিছিল, মিটিং আর সহিংস পথেও। একদিকে মাস্টারদা, সূর্য সেন, তো অন্যদিকে বাঘা যতীন। একদিকে বিনয়, বাদল, দীনেশ, তো অন্যদিকে ক্ষুদিরাম। वंदे मातरम। হাসি হাসি পূর্ব ফাঁসি দেখবে ভারতবাসী। ও মা হাসি হাসি পূর্ব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। ও মা হাসি হাসি
পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, মাগো হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। ফাঁসির মঞ্চে তাঁর আত্মত্যাগ দেশবাসীর হৃদয় নিংড়ানো এক গভীর বেদনার ক্ষত সৃষ্টি করল। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ইংরেজের মাত্রা ছাড়া নির্যাতনে জেগে উঠল বাংলার বীর সন্তান সুভাষচন্দ্র বোস, নেতাজি। কলকাতা থেকে জিটি রোড ধরে ছদ্মবেশে সুভাষ চলেছেন। পৌঁছলেন বহু দূরের গোমো স্টেশনে। ট্রেন কম্পার্টমেন্টে ওঠার ঠিক আগে শেষবারের মতো তিনি তাকালেন তার প্রিয় মাতৃভূমির দিকে। বোধহয় ঠিক তখনই মনে মনে শপথ নিয়েছিলেন জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও অর্জন করবেন দেশবাসীর কাঙ্ক্ষিত স্বাধীনতা। সবার প্রাণে স্বাধীনতা প্রাপ্তির আগুন জ্বালাতে বলে উঠেছিলেন, গিভ মি ব্লাড, আই উইল গিভ ইউ ফ্রিডম। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তাকে কারারুদ্ধ করার আগেই ছদ্মবেশে পাড়ি দিলেন, চলে গেলেন শক্তি সংগ্রহের জন্য, গঠন করলেন ভারতীয় ফৌজ। দুয়ারে হানিয়া ঘাট
বীর সন্তানদের ডাকে হাজার লক্ষ দেশবাসী নিজের প্রাণ বিসর্জনের বিনিময়ে পেতে চাইলেন স্বাধীনতা। কত মা, কত ভাই বোন, কত প্রিয়া নানান গোপনীয়তায় জীবন বাজি রেখে সাহায্য করতে লাগলেন এই স্বাধীনতার যুদ্ধে। আজ স্মরণ করি তাদের সেই মহান আত্মবলিদানকে। মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ তরুণ গেছে আস্থা চলে। মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, দেশ স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, দেশ স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। ভারত মাতার বীর সন্তানদের আত্মাহুতি বিফলে যায়নি। হাজার লক্ষ দেশবাসী কাঁধে কাঁধ মিলিয়ে রুদ্ধ কারাগারের শৃঙ্খল ভেঙে ফাঁসির দড়িকে উপেক্ষা করে ছিনিয়ে আনলেন তাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। নতমস্তকে চুম্বন করলেন ভারত মাতার পদযুগল, পদরেণু মাখলেন সর্ব অঙ্গে, তুলে ধরলেন দেশের শৌর্য ঐশ্বর্য শান্তির প্রতীক তিরঙ্গা পতাকাকে। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে
ঠেকাই মাথা তুমি মিশেছ মোর দেহের সনে তুমি মিলেছ মোর প্রাণে মনে তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা